So this today on the 30th of November is the 113th birthday of the writer. And we are here today, in fact, at the initiative of his extended family. So I wish to start by expressing our gratitude to them. First of all, I want to mention his younger son-in-law, Raminder Singh, his grandson and granddaughter from his younger daughter, Damayanti Bosu Shingo, Anirban and Tunishtha, who have actually funded and enabled this entire project. I will describe the project a little bit before the lecture itself begins. I also want to mention his elder daughter, Meenakshi Dutta, her husband, the well-known writer and critic, Jyotirmoy Dutta, and their daughter, Konkabuti, who have all been part of the events we've organized in the past few years, and they've supported this initiative in many ways. So I will show you a few images that will be self-explanatory in a minute or so. But first, to give you the background details a little bit, our association, that is the center's association with the family, began when Buddhadev Bose's younger daughter, Damayanti Bosu Shingo, left a substantial part of his original book collection with the CSSC after his Naktala residence was vacated. This collection of books, almost 2,000 volumes, I was asking for the exact number today from the library assistant who has been appointed to look after this, and they number it at almost 2,000 volumes. This collection is now housed at our old premises that is now currently renamed as the Jyotirnath Bhavan Museum and Resource Center. This is at number 10 Lake Terrace, and this house houses the special collections donated to the center by distinguished individuals over the years. It was in 2018, upon the publication of a book that I edited for her, An Acre of Green Grass and Other English Writings of Buddhadev Bose, that Damayanti took the initiative to set up a room museum in the premises at 10 Lake Terrace in the memory of her father, where she personally supervised the arrangement of his study table, bookcases, standing lamp and armchair, alongside a photo collection on the walls. After she passed away so suddenly a few months after this event, her husband Raminder Singh and daughter and son Anirban and Tunishtha set up a grant to employ a library assistant to maintain the room and for us to organize a yearly event. In the first year, we organized a conference, but then we decided to organize lectures given by scholars and writers. Last year's lecture was therefore the first one, and it was given brilliantly by Shopun Chakraborty, who was our chairman at the time, and who passed away so suddenly of COVID-related complications a few months ago. This event is up on YouTube if you wish to see it. I will say a few words, just a few, because I know I don't need to introduce Buddhadev Bose at all, but we are here to honor his birthday. And then I'll show you a few images of the room. And finally, I will introduce today's speaker, Professor Manzurul Islam, and then I will invite him to take the floor. So Buddhadev Bose's dates are 1908 to 1974, and he is of course known to readers of Bengali as one of the most talented and versatile writers in the Bengali literary sphere, succeeding Rabindranath Tagore. Poet, playwright, novelist, short story writer, literary critic, and essayist of great distinction, he became the central figure in an extraordinary literary lineage succeeding Rabindranath that produced an assemblage of writers, poets, playwrights, and essayists in the Bengali language in the mid-20th century that I think at least has not been adequately praised for the quality of work produced. In that galaxy of creative artists, he became a planetary force, publishing widely in many genres, editing important journals, creating a body of creative and critical work of acuity and intelligence that will survive the test of time. But let us proceed with the talk, because a lot of you are here with me today, and I don't want to hold up especially Professor Manzurul Islam, who has so kindly consented to be with us here today. So, Syed Manzurul Islam is an academic, fiction writer, translator, and art critic. He's a former professor of the University of Dhaka, and he now teaches in the Department of English and Humanities at the University of Liberal Arts, Bangladesh. Apart from academic publications in literature and culture, he has published 10 volumes of short stories and 4 novels. A self-translation of 17 of his stories, titled The Merman's Prayer and Other Stories, came out in 2013, and his novel, Ajgubi Rat,
translated as Absurd Night by Pushpita Alam, was published by Dhaka Translation Center in 2019. Translations of a few of his stories have also been included in a number of anthologies of Bangladeshi short fiction in recent years. Dr. Islam received the Bangla Academy Award for Literature in 1996 and Ekushe Padok, the second highest civilian award of Bangladesh for literature, in 2018. His collection of short stories, Prem O Prarthonar Golpo, was Prothom Alu's Book of the Year in 2005. He has also received many other awards, including Kagoj Literary Award in 2006 and Brack Bank Shomokal Literary Award in 2017. He will speak to us today, I'm told, about Buddhadeb's Dhaka years and talk about how he relates to Buddhadeb's influence on modern Bangla literary culture and go on to talk of his own development as a writer. Today's talk, which will be in Bangla like last time, is therefore appropriately titled Amader Buddhadeb. Professor Islam, over to you. Thank you, Rosinka. We agreed that I would speak in Bangla. Yes, absolutely. It makes sense because he's such a versatile, as you mentioned, poet, novelist, essayist. I wonder the energy he had and the versatility he had. He was absolutely outstanding in his time. But he should be understood in both local and the global context. So it's all right if we speak about him in English. And I do believe that he needs a global platform. The people of the world, the readers of the world, need to know him as we know him, because then they will realize there were people in different pockets in the world who brought modernism in their own terms to their own culture. And I can really tell you that he was one of the pioneers of modern Bengali literature. So with these tributes to him, ami tar sritir proti shraddha janai ajke তার ১৩তম ১১৩তম বার্ষিক উপলক্ষে আমরা সমবেত হয়েছি। আমি বুদ্ধদেব বসু পরিবারের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। দু একজনের সঙ্গে আমার পরিচয় হয়েছিল, শুদ্ধ শীলের সঙ্গে আমার দেখা হয়েছিল, এখানে ফখরুল আলম আছেন আমার সহকর্মী, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম এক বিকেলে তার সঙ্গে দেখা হয়েছিল। তো খুব দুঃখের সঙ্গে আমরা পরে জানলাম যে তিনি চলে গেছেন। তো এই পরিবার যা করছেন তার স্মৃতি ধরে রাখার জন্য আমাদের কাজটা হচ্ছে পাঠক হিসেবে সেই স্মৃতি ধরে রাখার কাজে একটু সহযোগিতা করা। তো বাংলাদেশে বুদ্ধদেব বসুর স্মৃতি তো আছেই, ঢাকা মনে হয়েছে বুদ্ধদেব বসু। সেই অর্থে আমাদের আজকের বক্তৃতাটা আমি একটু ব্যাখ্যা করব একটু পরে। তবে বুদ্ধদেব বসুর স্মরণে বিশেষ বক্তৃতা আয়োজনে আমাকে বক্তা হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য আমি শুরুতেই ধন্যবাদ জানাই সেন্টার ফর স্টাডিজ ইন সোশ্যাল সায়েন্স ক্যালকাটা, বিশেষ করে পরিচালক রজিঙ্কা চৌধুরীকে। আমন্ত্রণ পেয়ে আমি সত্যি কিছুটা অবাক হয়েছিলাম, কারণ আমি তো বুদ্ধদেব বিশেষজ্ঞ নই। সেই কবে আমি দু একটা প্রবন্ধ লিখেছি তার উপর, কিন্তু সেজন্য এরকম একটা বক্তৃতার জন্য আমি মোটেই উপযুক্ত নই। তো পরে অবশ্যই রজিঙ্কা আমাকে জানালেন যে আমাকে বেছে নেওয়ার পিছনে একটি বিবেচনা কাজ করেছে, যেটি তিনি বললেন যে আমি একজন গল্প লেখক এবং আমার এই অবস্থান থেকে, গল্প লেখকের অবস্থান থেকে আমি তাকে কোন ভাবে দেখি সেটি একটু বড় বিবেচনা হতে পারে, চিন্তা হতে পারে আমার এই কথাবার্তা। সেটি আমার খুবই পছন্দ হলো, কারণ তাকে তো অনেকভাবেই দেখা যায় কিন্তু একজন সৃষ্টিশীল লেখক হিসেবে আমি নিজেকে খুব বড় ভাবি না, কিন্তু যেটুকুই আছে একটা তো ভিন্ন দৃষ্টি আছে জগতের সম্পর্কে। তো তার সঙ্গে সেখানে আমার মিলটা কোথায় অমিলটা কোথায়, তিনি আমাকে কতখানি অনুপ্রাণিত করেছেন সেটা একটা গুরুত্বপূর্ণ কাজ হতে পারে। আর বুদ্ধদেব বসুকে নিয়ে একাডেমিক আলোচনার আমি আগেই বলেছি যোগ্যতা নেই, সেরকম পড়াশোনা আমার হয়নি। আর এই কদিনে খুব বেশি দিন আগে আমাকে আমন্ত্রণ জানানো হয়নি, সেটি করার জন্য খুব বেশি সময় পাওয়া যায়নি। আর একটু আগে রজিঙ্কাকে দেখলাম যে ওই স্ক্রিন শেয়ারিং নিয়ে একটা চিন্তায় পড়েছেন, এটি আমাকেও প্রতিদিন করতে হয়। আর এই কোভিড মহামারীর সময় আমাকে ব্যস্ত রেখেছে অনলাইন শিক্ষকতা, এটি আমাদের খুব ক্লান্ত করে, একেবারে ক্লান্ত ক্লান্ত করে। তবে বুদ্ধদেব বসুকে নিয়ে কথা বলতে গেলে সে ক্লান্তি দূর হয়। আর তাকে নিয়ে যে আমার অন্য কিছু চিন্তা ভাবনা আছে, যে বাংলা সাহিত্যে তার অবদান, বিশেষ করে বাংলা সাহিত্যের আধুনিক ধারাটি গড়ে তোলার পেছনে তার যে অবদান, সেটি নিয়ে আমি কিছু আলোচনা করব। তবে আমাদের শিরোনামটা যে আজকের আমাদের বুদ্ধদেব, তার কারণটা হচ্ছে আমাদের প্রজন্ম
বাংলাদেশে যারা গড়ে উঠেছিলাম 1960-এর দশকে, স্কুলে কলেজে গিয়েছি, তারপর বিশ্ববিদ্যালয়ে ঢুকেছি, তখন বুদ্ধদেব বসু জীবিত ছিলেন এবং আমাদের কাছে তার কোন কোন প্রতিভা কিভাবে ধরা পড়েছিল, কিভাবে আমাকে আমাদের অনেকে অনুপ্রাণিত হয়েছিলাম এবং তিনি চলে যাওয়ার পর এতদিন পর আমরা তাকে কিভাবে মূল্যায়ন করছি, সে বিষয়টাও তুলে আনাটা আমি মনে করি একটা জরুরি কাজ হবে। কারণ আমি দেখেছি বাংলাদেশে যে বুদ্ধদেব বিষয়ে কাজ হয় সেগুলি খুব সহজে এই সীমান্ত অতিক্রম করে কলকাতায় যেতে পারে না, ফলে একটা বিচ্ছেদ রয়ে গেছে। বাংলাদেশে বুদ্ধদেব চর্চার সঙ্গে পশ্চিমবঙ্গের বুদ্ধদেব চর্চাকে আমরা সেভাবে সংযুক্ত করতে পারিনি। তো আমি আশা করি বুদ্ধদেবকে বুঝতে গেলে যেভাবে ঢাকা সম্পর্কে তার ধারণা, তার ঢাকার স্মৃতি, এগুলি আমাদের জানা উচিত। তথাকথিত বাঙাল থেকে পশ্চিমবঙ্গের বাঙালি হয়ে ওঠার তার যে একটা সাধনা, সেটি যদি আমরা কিছুটা বুঝতে পারি, তার মূল সূত্রগুলি, তাহলে তার লেখালেখি বোঝাও আমাদের পক্ষে খুব সহজ হয়। তো আমি আমাদের প্রজন্মের কথাটা বলছি এই জন্য যে আমাদের প্রজন্মে তাকে নিয়ে বেশ দ্বিধা ছিল। তার রাজনৈতিক অবস্থান নিয়ে আমাদের অনেক প্রতিবাদ ছিল, সেই বিষয়গুলি পরে ধীরে ধীরে নিষ্পত্তি হয়েছে, কিভাবে হয়েছে সেটিও আমি তুলে ধরব। তবে এই কথাগুলি আমি দুভাগে বলার চেষ্টা করব। প্রথম ভাগ জুড়ে থাকবে আমাদের এবং বিশেষ করে আমার বুদ্ধদেব, আর দ্বিতীয় ভাগে আধুনিক যুগের বাংলা সাহিত্যের এবং বিশ্বের বুদ্ধদেবকে আমি দেখার চেষ্টা করব। তো প্রথমেই বুদ্ধদেব বসুর সঙ্গে আমার পরিচয়ের কথাটি বলি। স্কুল কলেজে তাকে পাইনি, আমাদের কলেজের একজন শিক্ষক ছিলেন বাংলার, তিনি আমাদের প্রথম পরিচিত করিয়ে দিয়েছিলেন। তার কাছে দু একটি বই ছিল, সেগুলি দেখলাম উল্টে পাল্টে এবং পড়েছি। তিনি ক্লাসে তার সম্পর্কে বলতেন, দু একটা কবিতাও তিনি পড়ে শুনিয়েছেন আমাদের, বিশেষ করে ইলিশ কবিতাটি, খুবই বিখ্যাত একটি কবিতা। কাজেই আমি যেটা শুনেছিলাম যে তিনি ঢাকায় 9.5 বছর ছিলেন, তার আগে জন্মেছিলেন কুমিল্লায়, চলে গিয়েছিলেন ফেনীতে এবং পদ্মা নদী দিয়ে তিনি স্টিমারে প্রচুর যাতায়াত করতেন। তো তার একটা বাঙাল সত্তা ছিল, পূর্ববঙ্গীয় একটা ঠিকানা ছিল। তারপর ধীরে ধীরে তিনি চলে গেলেন কলকাতায় এবং তারপর ঢাকার সঙ্গে যোগাযোগটা তার কমে গেল। তারপর তিনি ফিরে এসেছেন কিনা ঢাকায় কখন আমি জানি না। অমলেন্দু চক্রবর্তী একবার এলেন ঢাকাতে 1973 সালে এবং আমাদের ক্লাসও নিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তিনি বলেছিলেন তখন পর্যন্ত তিনি জানেন না যে বুদ্ধদেব বসু ঢাকায় ফিরে এসেছিলেন, তবে একটা লেখাতে তিনি বলেছেন ঢাকা নিশ্চয়ই অনেক বদলেছে। অবশ্যই শহরগুলি বদলায়, কলকাতার সঙ্গে ঢাকার একটা এই পার্থক্য হচ্ছে ঢাকা অসম্ভব তাড়াতাড়ি বদলেছে, এত দ্রুত পাল্টেছে যে কল্পনাই করা যায় না। সেই তুলনায় কলকাতায় গেলে আমি এখনো অতীতের ছবিগুলি দেখতে পাই, ঢাকাতে যেটা ক্রমশ হারিয়ে যাচ্ছে, কাজে আমরা অনেকটা স্মৃতির উপর নির্ভরশীল হয়ে যাচ্ছি এবং বুদ্ধদেব বসু সেই স্মৃতিকেই ধরে রেখেছিলেন ঢাকার কাজে, সেখানে একটা আমি সাযুজ্য অনুভব করি এই বিষয়টা নিয়ে। তো আমি যখন জানলাম তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন এবং ইংরেজি বিভাগে তিনি ছাত্র ছিলেন এবং সেখান থেকে পাশ করে তিনি বেরিয়েছিলেন, তার আগে তিনি প্রগতি নামে একটা কাগজ প্রথমে হাতে লিখে পরে ছেপে বের করতেন, তিনি এবং অজিত দত্ত, আমি দেখতে পেলাম আমিও তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, ইংরেজি বিভাগে পড়েছি, তার মতো আমারও অনার্স এবং মাস্টার্সের ফল ছিল এবং আমিও একটা ছোট কাগজ, 1-2 সংখ্যা বেরিয়েছিল কি বেরোয়নি, অর্কেস্ট্রা নামে আমার 2-3 বন্ধুর সঙ্গে আমি করেছিলাম। তার মানে এটি একটা আত্মশ্লাঘার বিষয় যে বুদ্ধদেব বসুর সঙ্গে আমার এই সাযুজ্য কজনের বা আছে, এখানে যারা আছেন তাদের কজনের আছে আমি জানি না, কিন্তু আমার মনে হয়েছিল যে তার সঙ্গে আমার মনের একটা বড় মিল হতে পারে। কিন্তু বুদ্ধদেব বসুকে নিয়ে আমাদের সেই দ্বিধা ছিল, রবীন্দ্রনাথকে নিয়ে তার যে দ্বিধা ছিল। রবীন্দ্রনাথের অনেক বিষয় তিনি পছন্দ করেননি, কিন্তু দিন শেষে তিনি রবীন্দ্রনাথকে নিজের মতো করে দেখেছেন, এরকম কথাও বলেছেন যে রবীন্দ্রনাথ না থাকলে তিনি থাকতেন কিনা তার এই ব্যাপারে একটা সন্দেহ আছে। As I am today would not have been existed either if Tagore had not existed, তিনি বলছেন, I am as I am today would not have existed either. মানে রবীন্দ্রনাথ না থাকলে তিনি নিজের অস্তিত্ব থাকতো কিনা এই বিষয় নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। এখানে তার প্রতি যে গভীর অনুরাগ তিনি ব্যক্ত করেছেন
তার মধ্যে দুটি বিষয় আছে। প্রথমত রবীন্দ্রনাথের তিনি যে সাহিত্য বিচার করেছেন সেখানে তিনি আধুনিকতার সূত্রগুলি, আধুনিকতার অর্থাৎ সেই সময়ের জ্ঞান আলোকের জ্ঞানের আলোকে, সাহিত্য সাধনার আলোকে পশ্চিমের এবং পূবে মিলিয়ে তিনি রবীন্দ্রনাথকে কিছুটা এই যুগের জন্য অতিক্রান্ত বলে বিবেচনা করেছেন, এটুকু আমার ধারণা হয়েছে। কিন্তু রবীন্দ্রনাথের অস্তিত্ব বাংলা সাহিত্যের জন্য কতখানি প্রয়োজন ছিল সেটি তিনি কখনো অস্বীকার করেননি। রবীন্দ্রনাথের প্রভাব পড়েছে উত্তরকালের সকলের উপর, সেটিও তিনি স্বীকার করে নিয়েছেন। সেই প্রভাব ভেঙে বেরোনোর জন্য একদিকে তাদেরকে রবীন্দ্রনাথকে জানতে হয়েছে এবং রবীন্দ্রনাথের পরবর্তী উত্তর রৈবিক যাকে আমরা বলি চিন্তা ভাবনাগুলি, সাহিত্য সাধনাগুলি কিভাবে হওয়া উচিত সেই সম্পর্কেও তাদের একটা পরিষ্কার ধারণা। যে রবীন্দ্রনাথের সঙ্গে তাদের একটা দ্বান্দ্বিক অবস্থান তাদের চিন্তার সক্রিয়তাটা বাড়িয়ে দিয়েছিল এবং চিন্তার সক্রিয়তার পাশাপাশি আর সৃষ্টিশীলতার যে আয়োজনগুলি তাদের ভিতর ছিল, নিরীক্ষা ধর্মিতার কথাই বলি, তাদের ফর্ম নিয়ে নিরন্তর চিন্তা ভাবনার কথা বলি, আমি আধুনিকতার সূত্রগুলি নিয়ে একটি পর বলছি, সেই বিষয়গুলি তারা নির্ধারণ করে দিয়ে সেই জন্য আমি মনে করি রবীন্দ্রনাথ সম্পর্কে তার যে চিন্তা ছিল সেটি মোটামুটি ধরে নিতে পারি সেই যুগের যাদের সহকর্মী ছিলেন তাদের সমাগত একটা প্রতিফলন, চিন্তার প্রতিফলন ধরে নিতে পারি। তো আমাদের একটা দ্বিধা ছিল তার রাজনীতি এবং তার আধুনিকতা নিয়েও আমাদের প্রশ্ন ছিল, এই দুটাই ছিল প্রধান আমাদের প্রজন্মের চিন্তা। প্রথমত রাজনীতি আমাদের ছিল একেবারে মার্কস শাসিত সেই সময়টা, যারা 1960-এর দশকটায় বড় হয়েছে পৃথিবীর যেখানেই বড় হন না কেন, এই সময়টা ছিল অসম্ভব একটা সৃষ্টিশীল দশক, সমস্ত পৃথিবী জুড়ে বিপ্লব চলছে এবং আমরা শুনতে পাচ্ছি জাঁ পল সার্ত প্যারিসের রাস্তায় মিছিল করেছেন, নেমেছেন প্রতিবাদে এবং বিট গুরুদের উদ্ভব হয়েছে, পপ মিউজিক এলভিস প্রিসলি থেকে শুরু করে সবারই উদ্ভব হয়েছে এবং একটা বিচিত্র সময় ছিল যখন চিন্তা ভাবনার ক্ষেত্রে এতখানি অগ্রসরবাদ ছিল, একদম রেডিক্যালিজমই তো বলতে পারে, একটা বিপ্লবী চেতনা সেই সময় জন্ম নিয়েছিল। আর আমাদের বাংলাদেশে ঢাকায় সেটি একটা অন্য মাত্রা পেয়েছিল, সেটি রাজনৈতিক, একটা নব্য উপনিবেশ শক্তির বিরুদ্ধে আমাদের সেই যুদ্ধটা, যেটা পশ্চিমবঙ্গে সেটি করতে হয়নি কিন্তু আমাদের একই সঙ্গে সেই কাজটিও করতে। তো ঢাকার জন্য বিশেষ করে আমরা যারা বিশ্ববিদ্যালয়ে ছিলাম তাদের জন্য এই 60-এর দশকটা কতখানি গুরুত্বপূর্ণ ছিল একটু আলোচনা করলেই সেটা বোঝা যায়। তো বুদ্ধদেব বসুর রাজনীতি নিয়েও আমাদের দুরকম চিন্তা ভাবনা ছিল। প্রথমত তিনি একসময় বলছেন যে রাজনীতির কোলাহল কখনো ভালো করে আমার কানে পৌঁছায়নি, এটি তার সভ্যতা ফেসিজম নামক পুস্তিকায় তিনি লিখেছেন। তারপরে আমার অন্তরে অবজ্ঞাই অনুভব হয়েছে, অবজ্ঞা ছিল সেই রাজনীতির জন্য, তার কারণ রাজনীতি বলতে বুঝেছি কপটাচরণ, ক্রূরতা, ধূর্ততা, ক্ষণিকের স্বার্থ সিদ্ধির জন্য ধ্রুব আদর্শের অপমান, অনেকগুলি কথা এখানে সংযুক্ত হয়েছে। ধ্রুব একটা আদর্শ আছে তিনি বিশ্বাস করতেন যেটি নিয়ে আমাদের অনেক সন্দেহ ছিল, তিনি ক্ষুদ্র স্বার্থের ক্ষণিকের স্বার্থের কথাটা যেভাবে বলেছেন তাতে আমাদের দেশে যেরকম দলীয় রাজনীতি হয় তার বিচারে সেই রাজনীতিকে ফেলে দেয়া, কিন্তু রাজনীতি তো দুটো মাত্রা আছে, একটা আদর্শিক মাত্রা আছে যেটি আমাদের ধারণা ছিল মার্ক্সবাদ চর্চার মাধ্যমে আমরা সেই আদর্শিক রাজনীতির কাছে পৌঁছাতে পেরেছি, আরেকটা হচ্ছে একটা ক্ষুদ্র যাকে বলে স্বার্থ যেটি দলীয় রাজনীতির চিন্তায়, যেখানে অনেক ধরনের জাগতিক চিন্তাভাবনা, অনেক নেতিবাচক চিন্তাভাবনাও যুক্ত হয়ে যায়, সেই রাজনীতিকে তিনি হয়তো সেদিকে ইঙ্গিত দিয়েছেন। কিন্তু আমাদের যেটা মনে হয়েছিল এই ধরনের রাজনীতির বিভাজন তার মতো একজন বড় প্রাজ্ঞ মানুষের জন্য বোঝা উচিত ছিল যে তরুণরা কোন রাজনীতির দিকে ধাবিত হচ্ছে আর স্বার্থপর মহলগুলি কোন রাজনীতির দিকে ধাবিত হচ্ছে, দুটোকে এক করে ফেলা আমাদের কাছে সেটি একটি মনে হয়েছিল তার পক্ষে উচিত হয়নি। তো পরে আরেকটা বিষয় ছিল যেটি সুধীন্দ্রনাথ দত্তেও দেখেছি যে সহেনা সহেনা এই মানুষের জঘন্য মিতালি বা এই ধরনের, যারা মার্ক্সবাদে দীক্ষিত তারা জনগণের সঙ্গে মিশতে পারছেন না, এটি আমাদের কাছে খুব
অবাক লেগেছিল। আমরা তখনও বুঝতে পারিনি যে আধুনিকতার যে একটা পরিশীলিত বিষয় আছে, একটা সমুন্নতি আছে, যে সমুন্নতিটি অত্যন্ত নান্দনিক, সেই পরিশীলনা পরিশীলিত চিন্তা এবং নান্দনিকতার ভিতর এই বাস্তবের ধুলি বালি, এই বিকার বিক্ষোভ ক্লান্তি খুব সহজে জায়গা করে নেওয়ার কথা। তো এই বিষয়টা বুঝতে আমাদের পরে দেরি হয়েছে যে কোন দৃষ্টিকোণ থেকে বুদ্ধদেব বসেছিলেন, বলেছিলেন যে রাজনীতি শুধু অ্যাসেম্বলি হলের বক্তৃতা নয়, না না, তিনি এটা বলেছেন সম্মিলিত মানবতার দৃশ্য দেখলে মন খারাপ হয়ে যায়। অনেক লোক যেখানে একত্র হয় সেখানে আমি সহজে নিঃশ্বাস নিতে পারি না, গায়ে গায়ে ঘেঁষাঘেঁষি মানব মাংসের স্তূপ, তা থেকে যেন উঠছে তিক্ত জীবনের গন্ধ ইত্যাদি। খুবই নেতির চোখে দেখছেন এই জনতার জঘন্য মিতালি এই বিষয়টিকে। কিন্তু মানুষ যখন সংঘবদ্ধ হয় তখন তো একটা উদ্দেশ্য নিয়ে হয়, তখন তাদের ঘামের গন্ধটাই তো খুব গুরুত্বপূর্ণ। কৃষকের গায়ের ঘামের গন্ধ যদি নাই হতো তো আমাদের তো টেবিলে দিনের শেষে খাদ্য আসতো না। তো এই যে মানুষকে দূরে রাখা একটা নান্দনিকতার আয়োজনে, যে নান্দনিকতায় হয়তো একটা সূক্ষ্ম বিচার বুদ্ধি আছে, পরিশীলিত মিজাজ এবং রুচি আছে, কিন্তু সেখানে গ্রহণযোগ্যতা মানুষের প্রতি কতখানি আছে সেটি একটা প্রশ্ন ছিল। পরে আমরা আবিষ্কার করেছি যে তিনি যে রাজনীতি করতেন সে রাজনীতি অন্য একটা রূপের, সেটি পেতে আমাদের দেরি হয়েছে, তখনই আমাদের সন্দেহগুলি নিরসন হয়েছে। আমি আগেই বলেছি আমাদের দ্বিধা ছিল, তার সঙ্গে আমাদের ঝগড়াও ছিল, কিন্তু একসময় সেগুলি নিষ্পত্তি হয়েছে যখন আমরা তাকে অনেক পড়াশোনা করেছি, আমি অতটা করতে পারিনি, আমার বন্ধুরা করেছে। যেমন একটা কথায় তিনি ওই সভ্যতা ফেসিজমে তিনি বলছিলেন, কিন্তু সেটি বুঝতে আমাদের সময় লেগেছে, কোন পরিপ্রেক্ষিতে তিনি বলছেন যে মাছ বা পাউরুটি নিয়ে নোংরা কলহ নয় রাজনীতি, আমাদের প্রত্যেকের জীবন যাপন ব্যক্তিগত সুখ দুঃখ রাজনীতির উপর নির্ভরশীল। ফলে রাজনীতির একটা সংজ্ঞা দিয়েছেন যেটি আগের সংজ্ঞা থেকে পৃথক। এখানে আমরা এখানে দুষ্টুমি করে বলি অনেকেই যে রাজনীতি আর পলিটিক্স দুই জিনিস। আমাদের অধ্যাপক আনিসুজ্জামান ছিলেন, দুই বাংলায় তাকে অনেকেই ছিলেন, তিনি বলতেন আমাদের রাজনীতির ভেতর পলিটিক্স ঢুকে গেছে। আমার মনে হয় বুদ্ধদেব বসু সেই কথাটি বলতে চেয়েছিলেন আমাদেরকে। তো আমাদের রাজনীতির ভেতর যখন পলিটিক্স ঢুকতে শুরু করলো তখন আমরা বুঝতে পারলাম বুদ্ধদেব বসু কিভাবে সেই বিভাজনটা করেছেন, আমাদের সন্দেহটা নিরসন হলো সেখানে। তো আমি এই পর্যন্ত রাজনীতির কথা বলি, পরে যখন কেউ প্রশ্ন করবেন আমি হয়তো আরো উত্তর দিতে পারবো সবিস্তারে। অন্যদিকে আমাদের যে আলাদা একটা চিন্তা ছিল আধুনিকতা নিয়ে, আমরা জানতাম তিনি কলা কৈবল্যবাদী, তিনি কিন্তু গজদন্ত মিনারে তিনি থাকতেন সেটি বলা যাবে না, কারণ যে মানুষ ঢাকায় বড় হয়েছেন, যে মানুষ দেশভাগের সমস্যাগুলি দেখেছেন নিজের চোখে, 30-এর দশকে পশ্চিমে নাৎসিবাদের উত্থান দেখেছেন এবং একটা গৃহযুদ্ধ নিজে ভালো করে দেখেছেন, প্রথমটা তো তিনি খুব ছোট ছিলেন, এই কবিতা মোটামুটি বুঝতে পারেন আধুনিকতার একটা শুধু সংজ্ঞা নেই, আধুনিকতার অনেক সংজ্ঞা আছে। 1960-এর দশকে মার্ক্সবাদের প্রভাবেই বলি অথবা আমাদের নিজস্ব নব্য উপনিবেশ বিরোধী রাজনীতির কারণেই বলি, আমরা আধুনিকতার একটা সংজ্ঞা নিয়ে চিন্তিত ছিলাম না, যেটি পশ্চিম থেকে যে সংজ্ঞাটি এসছে, যেটি আমাদের সাহিত্য পাঠে আমরা ক্রমশই আবিষ্কার করেছি। টিএস এলিয়ট পড়েছি, মনে হয়েছে তিনি পরজমির জন্য বিলাপ করছেন একেবারে পশ্চিমা ইউরোপীয় সভ্যতার পতনের পরিপ্রেক্ষিতে, তিনি বিশ্বের মানুষের জন্য ভাবছেন না। 1919 সালে জালিয়ানওয়ালাবাগে যে বীভৎস হত্যা কাণ্ড হলো তার প্রতিবাদে কেউ কলম ধরেননি, সেটিও আমাদের খুব বিপর্যস্ত করেছে। আমি ইয়েটসকে নিয়ে পরে পড়াশোনা করেছি, আমার পিএইচডির গবেষণার বিষয় ছিল ইয়েটসের কবিতা, সেখানে আমি অনেক খুঁজেছি কিন্তু দেখেছি যে কবি আইরিশ সিভিল ওয়ার নিয়ে এত চমৎকার কবিতা লিখেছেন, ইংরেজ উপনিবেশবাদকে তুলোধুনো করে দিয়েছেন, তিনি ভারতে সেই ইংরেজ উপনিবেশকতার পাশবিক রূপগুলি নিয়ে কোনো রকম কিছু বলেন। তো একটা প্রকোষ্ঠে তারা ছিলেন বটে, সেটা পশ্চিমা সভ্যতার প্রকোষ্ঠ, সেটা রবীন্দ্রনাথ খুব পরিষ্কারভাবে চিহ্নিত করতে পেরেছেন, যে একসময় তিনি বলেছিলেন পশ্চিমা জাতীয়তাবাদ, একসময় পশ্চিম তো একটা মশাল দিয়েছিল, যে মশাল সমস্ত বিশ্বকে আলোকিত করেছিল, তারপর তিনি বলছেন এই পশ্চিমা
সংকীর্ণ জাতীয়তাবাদ সেই মশাল দিয়ে মানুষের ঘরে আগুন লাগাচ্ছে। তো রবীন্দ্রনাথকে আমরা কখনো আমাদের দ্বিধার ভিতর রাখিনি, কারণ রবীন্দ্রনাথ সবসময় সময়ের সঙ্গে চলেছে। তিনি এক সময় ক্লান্ত হয়েছেন কিনা জানি না, বা তিনি তার নিজের মতো করে আধুনিকতার একটা সংজ্ঞা করে নিয়েছেন কিনা আমরা জানি না, কিন্তু তাকে আমরা কখনো অনাধুনিক বলেছি এরকম চিন্তা আমাদের অনাধুনিক আমরা কখনো বলিনি। রবীন্দ্রনাথ দিয়ে একটা বিতর্ক হয়েছিল যে রবীন্দ্রনাথ আমাদের সম্পদ নাকি রবীন্দ্রনাথ আমাদের চলমান একটা ঐতিহ্যের বিষয়। রবীন্দ্রনাথকে আমরা গ্রহণ করেছি আমাদের চলমান ঐতিহ্যের একটা বিষয় হিসেবে, সেই ঐতিহ্য যুগে যুগে পাল্টায়। আমরা তাকে সম্পদ মনে করে তুলে ধরে রাখিনি, তিনি জাদুঘরে কখনো তাকে স্থাপন করি। রবীন্দ্রনাথের বিষয়ে আমাদের যেরকম কোনো সন্দেহ ছিল না, বুদ্ধদেব বসুকে নিয়েও আমাদের সন্দেহগুলি সব নিরসন হয়েছে। এখন আর কেউ বুদ্ধদেব বসুর এই রবীন্দ্র প্রীতি বা অপ্রীতি নিয়ে কেউ প্রশ্ন তোলে না, অথবা তার আধুনিকতা নিয়েও অনেকে সেই চিন্তাগুলি করেন না যেটি আমাদের করতে হয়েছিল, কারণ আমাদের পরিবেশটা ছিল। তো আমাদের পরিবেশের কথাটা একটু বলে নিই। ষাটের দশকে আমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম, তখন আমাদের জাতিসত্তার একটা নিজস্ব প্রকাশ শক্তির জন্য আমরা চেষ্টা করছি। এটি শুধু রাজনৈতিক প্রকাশ নয়, আমাদের সাংস্কৃতিক প্রকাশটা খুব জরুরি। আপনারা জানেন হয়তো যে ভাষা আন্দোলন হয়েছে বাংলাদেশে। ভাষা আন্দোলন প্রথম আমাদের পরিচিত করিয়ে দিল উপনিবেশিক শক্তিগুলির কয়েকটা কৌশলের সঙ্গে বা চালাকির সঙ্গে। প্রথমত যে তারা জমি দখল করে, তারপর মানুষকে তারা অধীনস্থ বানায় এবং তাদের সংস্কৃতির উপর আগ্রাসন চালায়, তাদের জাতিসত্তাকে বিলুপ্ত করার চেষ্টা করে, তাদের ভাষাকে অধিকার করে নেয়, যাতে তাদের আত্মপ্রকাশের জায়গাগুলি বন্ধ হয়ে যায়। আর যে মানুষের আত্মপ্রকাশের কোনো রাস্তা নেই, আত্মশক্তি নির্বাপিত, সেই মানুষ তো স্থানীয় মানুষই হতে পারে না, বৈশ্বিক মানুষ দূরের কথা। তো আমাদের সেই প্রতিকূলতাকে মোকাবেলা করে এগোতে হচ্ছিল। ষাটের দশকের মাঝামাঝি আমাদের ছয় দফার একটা রাজনৈতিক আন্দোলন সূচিত হলো, সেটি ছিল পাকিস্তান থেকে মুক্তির জন্য আমাদের নিজস্ব কিছু চিন্তাভাবনাকে একটা জায়গায় দালিলিক রূপ দিয়ে বিশ্বের কাছে তুলে ধরা, যে এই এই শর্তে আমরা পাকিস্তানের সঙ্গে থাকতে রাজি আছি, যদি শর্তগুলি না মানা হয় অতি অবশ্যই আমরা পাকিস্তান থেকে বেরিয়ে আসার অধিকার রাখি। তো সেটি তো পাকিস্তানের শক্তি, যারা আমি তো একটু আগেই বললাম নব উপনিবেশী, তারা ভালো চোখে দেখেনি। তারা আমাদের সংস্কৃতির অবদমন থেকে শুরু করে আমাদের ব্যক্তি সত্তা পর্যন্ত অবদমনের প্রচুর চেষ্টা করে গেছে। তার প্রতিবাদে আমাদের অস্ত্র ছিল আমাদের সংস্কৃতি, আমাদের মূল্যবোধ, যেটি বাঙালি মূল্যবোধ আমরা বলি, সেই বিষয়গুলি ধারণ করে আমরা এগোচ্ছি। সেই সময় আধুনিকতার কয়েকটা বিষয় আমাদের কাছে গ্রহণযোগ্য ছিল না, পশ্চিমা বিশেষ করে আধুনিকতার পশ্চিম কেন্দ্রিকতা। কারণ আমরা জানতাম যে আধুনিকতার সঙ্গে সঙ্গে রেনেসাঁস থেকে যদি আমরা প্রথম ঢেউটা আবিষ্কার করি আধুনিকতা, তারপর তো জ্ঞানালোক প্রাপ্তির যুগ বা এজ অফ এনলাইটেনমেন্টে এসে আরেকটা ঢেউ উঠেছে, তারপর ক্রমাগত সেটা এগিয়ে গিয়ে পরে না কুড়ি শতকে এসে সেটি আধুনিকতার যেটা সবচেয়ে শক্তিশালী রূপটা পরিগ্রহ করা, তাকে বলে আধুনিক সাহিত্য বলি, যাদেরকে আমরা চিহ্নিত করি, এই সময়ের সেটি ফসল। তো রেনেসাঁসের যুগ থেকেই তো পুঁজিবাদকে বিকশিত করেছে, আর পাশাপাশি উপনিবেশিকতাকে। এই যে একদিকে উপনিবেশিকতাকে তুলে ধরছে বিশ্বের কাছে একটা অশুভ শক্তি হিসেবে, পাশাপাশি পুঁজিবাদের শাসনটাকেও একটা অশুভ শক্তি হিসেবে সামনে তুলে ধরেছে, অথচ সেটি স্বীকার করছে না, ধরে নিচ্ছে এটি স্বাভাবিক, পুঁজিবাদ স্বাভাবিক, উপনিবেশ স্বাভাবিক। আমরা যেহেতু উপনিবেশের উত্তর উপনিবেশী এক ধরনের চিন্তার ভিতরেই ছিলাম শীর্ষ, এবং আমরা তো এখন জানি উত্তর উপনিবেশ চিন্তা উত্তর উপনিবেশী চিন্তা উত্তর নয়, এটি উপনিবেশের সমান্তরাল। সেই সমান্তরাল চিন্তাগুলি আমাদের ছিল, আমরা পুঁজিবাদকে প্রত্যাখ্যান করেছিলাম আধুনিকতার একটা বড় শক্তি বা যাকে বলতে পারি তার কলাম থাম, আর দ্বিতীয়ত উপনিবেশ। আমরা যতই পড়েছি আধুনিকতা দেখেছি সেই বিষয়ে খুবই নিশ্চুপ, এলিয়টের ভিতরে এটা গ্রহণযোগ্যতা আছে,
অডেন যিনি মার্ক্সে বিশ্বাসী ছিলেন প্রথম দিকে, তারপর তিনি চলে গেলেন ধর্মে বিশ্বাসী হয়ে গেলেন, তার ভিতরেও প্রথম দিকে যে একটা তেজ ছিল সেটি পরে নির্বাপিত হয়ে গেল। এজরা পাউন্ড ফেসিজমের যুগের দিকে ঢুকে পড়লেন, আর যাদেরকে বুদ্ধতে বসে অনুবাদ করেছেন বদলায়ার থেকে শুরু করে, তারাও এক ধরনের নিষ্পৃহতায় ছিলেন যেখানে মানুষের মুক্তি কিভাবে আসতে পারে সেই বিষয়টা নিয়ে তারা বড়ভাবে চিন্তা ভাবনা করে। সেই জন্য আধুনিকতা আমাদের কাছে একটি সীমাবদ্ধ চিন্তা হিসেবে প্রকাশ। দ্বিতীয়ত হচ্ছে কলকাতা যেখানে নগর কেন্দ্রিক একটা বাংলা সাহিত্যের সূচনা করেছে আধুনিকতা, যাকে আমরা বলছি একেবারে 30-এর দশক থেকে, বাংলাদেশে সেটা আসছে 60-এর দশক। 60-এর দশকে আমরা প্রকৃত নাগরিক চেতনা কাকে বলে সেটি অনুভব করেছি। নগরের সেই নির্জনতা, নগরের একাকিত্ব, নিঃসঙ্গতা, নগরে মানুষ বন্দী হয়ে যায়, নগরের যে সমস্ত চিত্র এঁকেছেন বুদ্ধদেব বসু কলকাতা সম্পর্কে যে কথাগুলি বলেছেন তিনি, সেগুলি আমরা আবিষ্কার করলাম ঢাকাতে 1960-এর দশক। কিন্তু এই নাগরিকতা আমাদের গ্রামীণতাকে কখনো ছাড়িয়ে যেতে পারে। এখানে কলকাতার চিন্তার সঙ্গে ঢাকার চিন্তার একটা পার্থক্য আছে। ঢাকায় আমরা প্রাদেশিকতা যাক বলে যাকে অবজ্ঞা করা হয়, যেটা গ্রামীণ চিন্তাভাবনার একটা রূপান্তর ঘটে, একই সঙ্গে আমরা প্রাদেশিকও ছিলাম, আবার নতুন একটা দেশ গড়ে নেওয়ার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম। সেই প্রাদেশিকতা বা গ্রামীণ চিন্তা বা গ্রামীণতা সেটি আমাদের বলা যায় জাতি গঠন চিন্তার ভিতরে কাজ করে, কারণ আমরা তখনও কলকব্জা শাসিত যাকে বলে শিল্প বিপ্লব ধরনের চিন্তার সামনে আসতে পারিনি। শিল্পের উৎপাদন শুরু হয়নি সেইভাবে ঢাকায়। যে কটা শিল্প ছিল বৃহৎ শিল্প পাকিস্তানের ছিল, আমাদের ভাগে পড়েছিল সেই কুটির শিল্পের মতো কিছু ছোটখাটো শিল্প। সেই অর্থে শিল্প বলুন, আধুনিকতার অন্যান্য প্রকাশগুলি বলুন, আমাদের ঢাকাতে অনুপস্থিত ছিল। আমরা বরঞ্চ ঢাকা থেকে একটুখানি বেরোলেই পুরো গ্রাম বাংলার ভিতরে চলে যেতে পারতাম। সেজন্য আমাদের কাছে প্রিয় ছিলেন বুদ্ধদেব বসুর চাইতেও বেশি জীবনানন্দ দাশ, কারণ তার যে প্যাস্টোরাল চিন্তাভাবনাগুলি, তিনি যে এই গ্রামের বর্ণনা দিচ্ছেন, বরিশালের বর্ণনা দিচ্ছেন, এগুলিতে এক ধরনের সারল্য আমরা অনুভব করেছি, মাটির সঙ্গে টানটা অনুভব করেছি, প্রকৃতি সংলগ্নতাকে আমরা অনুভব করেছি, যেটি কলকাতার সাহিত্যে আমরা ততটা পাইনি। খেয়াল রাখতে হবে আমাদেরও মার্ক্সবাদের চিন্তাভাবনা ছিল, কলকাতাতেও ছিল, কিন্তু আমরা মার্ক্সবাদকে কৃষকের জীবনের সঙ্গে সমন্বিত করে দেখতে পেয়েছি। আমরা ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কার্সদের নিয়ে অতটা চিন্তিত ছিলাম না, সেটা পরে এসেছে, কিন্তু প্রথমত আমরা কৃষকের স্বার্থ রক্ষার জন্য আমাদের রাজনীতির আন্দোলনটাকে ধারালো করছিলাম। সেই জন্য এই আধুনিকতার অনেকগুলি সূত্রের সঙ্গে আমাদের একটা বিবাদ ছিল। আমাদের মনে হয়েছে যে নিঃসঙ্গতার কথা বলা হচ্ছে, নাগরিক নিঃসঙ্গতা, এটি খুবই স্বার্থপর। যে মানুষটি ভোরবেলা বাইরে বেরোচ্ছে, মা তাকে মাথায় হাত বুলিয়ে একটা প্রার্থনা করে দিচ্ছেন তার নিরাপত্তার জন্য, তার বাবা থেকে দুটো পয়সা নিয়ে সে বাসে উঠবে, সেই মানুষটি হঠাৎ রাস্তাতে গিয়ে হঠাৎ মনে হলো যেন সে হারিয়ে গেছে তার একাকিত্বে এবং নিঃসঙ্গতায়, তাহলে তো এটি খুব স্বাভাবিক হয় না। এই আধুনিকতার এই প্রকাশটি কলকাতায় হয়তো হতো, কিন্তু ঢাকায় সেটি সম্ভব ছিল না। যার জন্যে আধুনিকতার অনেকগুলি বিষয়, এই নিঃসঙ্গতা বলুন, এই নাগরিক ক্লান্তি বলুন, এগুলি আমাদের বুঝে উঠতে অনেক সময় লেগেছে। এখন অবশ্যই সেই নাগরিকতা আমাদের চলে এসেছে। এখন আমরা বলতে পারি যে 60-এর দশকে যে ধরনের তুমুল একটা নগর চিন্তা ছিল এবং নগর ভিত্তিক সাহিত্যের একটা প্রবণতা ছিল, আধুনিকতাকে নগর কেন্দ্রিকই তো বলা হয়, কিন্তু ঢাকাতে আধুনিকতাকে নগর কেন্দ্রিক ভাবতে তখনও আমাদের অনেক দ্বিধা ছিল। সেই জন্য যেটা একটু আগে বললাম, জীবনানন্দ দাস এত প্রিয় ছিলেন আমাদের, নজরুল ইসলাম যেহেতু বিদ্রোহের কথা শোনাচ্ছেন, তার নান্দনিক পরিশীলিতভাবে নান্দনিকভাবে তাকে আমাদের বিচার করার কোনো প্রয়োজন আমরা দেখিনি, তাকে আমরা স্থান দিয়েছি সেই কবির মর্যাদায়। তিনি গণমানুষের কথা বলেছেন, শ্রমিকের কৃষকের কথা বলেছেন, বিপ্লবের আহ্বান জানিয়েছেন, বিদ্রোহের উন্মাদনা জাগিয়েছেন আমাদের ভিতর। তো সেই সময়টা ছিল মোটা দাগে তিনটি বিষয় আমি একটু আলাদা করি। প্রথমত, আমরা পশ্চিমের
সূক্ষ্ম আধুনিক চিন্তাগুলি গ্রহণ করতে অপারক ছিলাম, প্রথমত আমাদের সেই ধরনের সংবেদনশীলতা তখনও জন্মায়নি, সাহিত্যিক সংবেদনশীলতা জন্মিয়েছে। আমরা যারা সাহিত্যের পাঠক ছিলাম বা লেখক ছিলাম, আমি অবশ্য একটু পরে লেখা থেকে শুরু করি, আমাদের মধ্যে সেই চেতনাটুকু ছিল, কিন্তু সেটি সাহিত্য পাঠের মধ্য দিয়ে আমাদের কাছে এসে পৌঁছে, আমাদের যাপিত জীবনের অংশ সেটি। সেই জন্য আধুনিকতাকে আমরা একটু দূরবর্তী ভাবতে শুরু করছি। দ্বিতীয়ত হচ্ছে আধুনিকতার, ওই যে বললাম পুঁজিবাদ নির্ভরতা, উপনিবেশের প্রতি তার সমর্থন, এগুলি আমাদেরকে দূরে সরিয়ে দিয়েছিল। আমাদের মনে হয়েছিল যে সাহিত্য জীবন থেকে বেশি দূরে থাকার কথা নয়, সাহিত্য জীবন প্রতিফলিত হবে, সাহিত্য জীবনের কাছে দায়বদ্ধ থাকবে, এই বিষয়গুলি আমরা খুবই নির্দিষ্ট করে দিয়েছিলাম আমাদের চিন্তা ভাবনায়। সেটি দেখতাম যে বুদ্ধদেব বসুর কাছে কিছুটা অনুপস্থিত। তিনি ক্রমাগত বলে গেছেন যে সাহিত্যকে জীবন পরিবর্তনের জন্য রচিত হওয়ার কোনো কারণ নেই, সাহিত্য চলবে তার আপন মর্যাদায়, তার আপন গন্তব্যে সে যাত্রা করবে, সেই জন্য তাকে অন্য কোনো বিষয় দিয়ে সুনির্দিষ্ট করতে হবে না। তাহলে সাহিত্যের যে চলনটা অনেকটা সীমাবদ্ধ হয়ে পড়ে, তার ভিতরে যে শক্তিটা অনেক সময় ক্ষয় হয়ে যায়, যে আমাকে একটা প্রতিষ্ঠানের আদর্শের দিকে তাকিয়ে চলতে হবে বা এই দৃষ্টিভঙ্গির দিকে তাকিয়ে চলতে হবে। সাহিত্য মানুষের জীবনকে পরিবর্তন করে, কিন্তু সেটি খুব বিশেষ কোনো বিদ্রোহের ডাক দিয়ে হয় না, বিপ্লবের ডাক দিয়ে হয় না, সেটি অবশ্যই বুদ্ধদেব বসু বলতেন। আমরা এখন সেই বিষয়টা অনুভব করি, কারণ বুঝতে তো পারছি যে সাহিত্য এইভাবে জীবনকে বদলাতে পারে না। সাহিত্যের প্রথম পাঠ হচ্ছে একটা সৌন্দর্য জ্ঞান মানুষের ভিতর দেয়, সেটি বাস্তবকে তুলে ধরার অনেক পথ আছে, কিন্তু বাস্তবের সঙ্গে তার একটা সম্পর্ক অবশ্যই থাকতে হবে, সেই বিষয়টা আমি নির্ধারণ করে দিচ্ছি। তারপর দেখা যাচ্ছে ষাটের দশকের যে সংগ্রাম আমাদের হচ্ছে, ষাটের দশকের আমাদের একটা পরিণতির দিকে আমরা যাচ্ছি, সেই সময় বুদ্ধদেব বসুকে ভুলে থাকার একটা প্রবণতা সবারই ছিল, কারণ এত ব্যস্ততার ভিতর, জীবনের এত কোলাহলের ভিতর আমরা নিজেদেরকে আবিষ্কার করেছি এটাও। তবে মোটা দাগে বলতে গেলে আমাদের রাজনীতি কোলাহলের ছিল না, এটা ঠিক রাস্তার কলহ এই আমাদের রাজনীতিতে ছিল না, এটা ছিল প্রাণ শক্তির আত্মপ্রকাশের। তাতে যেসব শব্দ ছিল সেগুলি ছিল মাটি থেকে উৎসারিত। তো এই যে রাজনীতি, সেই রাজনীতি আবার সাহিত্য তো সৃষ্টি করে। যখন আমরা স্বাধীন হয়ে গেলাম তখন আমাদের মনে হলো আমাদের সাহিত্যের পরিচয়টা কি হওয়া উচিত, এটি কি শুধু একটা পূর্ববঙ্গীয় সাহিত্য হবে নাকি বাংলা ভাষার সঙ্গে তার অবস্থান সূচিত করবে। 47-এর পর থেকে ক্রমশই বাংলা ভাষার সঙ্গে পশ্চিমের বাংলা সাহিত্যে, বাংলাদেশের সাহিত্যের সঙ্গে পশ্চিমের সাহিত্যের, পশ্চিম বাংলার সাহিত্যে একটা দূরত্ব রচিত হচ্ছিল কাঁটাতারের বেড়া মাঝখানে। 71-এর পর সেটি একটু অনেক কঠিন হয়ে গেল আমাদের জন্য, যদিও আমাদের মৈত্রী ছিল কিন্তু যাতায়াতটা একটু কম ছিল। এখন তো দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের সাহিত্য একেবারে একটা ধারায় প্রবাহিত হচ্ছে, পশ্চিমবঙ্গের ধারা একটা দিকে প্রবাহিত, কিন্তু দুই ধারার ভিতর যে কথাবার্তা বলাটা সেটি আমরা বুদ্ধদেব বসুর মধ্য দিয়ে করতে পারি, এটিও আমার মনে হয়েছে। এখন খুব সংক্ষেপে আমার নিজের কাজের কথা একটু বলি। আমি যে ধরনের গল্প লিখি বা উপন্যাসের গল্প যেটা আমি লিখি, সেটা কিন্তু বুদ্ধদেব বসু যার চর্চা করতেন তার থেকে আমি মোটা দাগে বাংলা সাহিত্যে দুটি ধারার কথা বলি। প্রথমটা হচ্ছে কথ্য সাহিত্য, যেটি অনেক পুরনো দিনের, কথ্য সাহিত্যের ঐতিহ্য আমাদের সাহিত্যে অনেক পুরনো দীর্ঘদিনের। আর লিখিত সাহিত্য, যেটি ধরুন এখানে ছাপাখানা তৈরি হওয়ার পর থেকে এলো পশ্চিমের হাত ধরে, যেটা বাস্তবে সমর্পিত সাহিত্য ধারা আমরা বলতে পারি। 18 শতকে ইউরোপে যে ধারার উপন্যাসের উত্থান, সেই উপন্যাসের উত্থানের সঙ্গে যন্ত্র সভ্যতার একটা ঘনিষ্ঠতা ছিল, পুঁজিবাদেরও ঘনিষ্ঠতা ছিল, আবার উপনিবেশবাদেরও একটা ঘনিষ্ঠতা ছিল, এই বিষয়গুলি আমরা জানি। কিন্তু কথা সাহিত্যের একটা পরিশীলিত মেজাজ আছে, তার আঙ্গিক একদম আলাদা লিখিত সাহিত্যে। আর কথ্য সাহিত্য হচ্ছে সাধারণ মানুষের সঙ্গে যিনি গল্প বলছেন তার একটা সহজ সংযোগের বিষয়, সেখানে একটা অনাম্বরতা আছে, আড়ম্বর খুব কম সেই কথ্য সাহিত্যে, অন্তরঙ্গতা আছে। এবং যাকে পশ্চিমে হইচই ফেলে দিল জাদু বাস্তবতার বিষয়টি,
যখন গার্সিয়া মার্কেজ বিশেষ করে গার্সিয়া মার্কেজ তার আগে অনেকেই লিখেছেন, যখন এটিকে জনপ্রিয় করতে থাকেন অনেকের ধারণা হলো এটি বোধহয় ল্যাটিন আমেরিকাতে উৎপাদিত, তা কিন্তু নয়, এটি যে কোনো কৃষি সভ্যতার সঙ্গেই একটা সম্পৃক্ত। আমাদেরও রূপকথা আছে, ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প আছে, পঙ্খিরাজের ঘোড়া আছে, এগুলিকে যদি আমি মোটা দাগে জাদু বাস্তবতার ধারা তুলি বলে বর্ণনা করি, সেটি তো আমাদের সাহিত্যের সাহিত্যে সবসময় আছে। তো এই সাহিত্যের ধারাটি খুবই অন্তরঙ্গ, আমি ভাষাটাও একেবারে পরিপাটি নয়, বলা যায় অন্তরঙ্গ ভাষা, কিন্তু সেখানে কারুকাজটা একটু কম থাকে, কথ্য ভাষার শক্তিটা থাকে। এবং কথ্য ভাষাকে যদি আমরা একেবারে মনে করি যে অসংস্কৃত ভাষা, সেটি কিন্তু ঠিক নয়। আমাদের পুরনো পুঁথি যেটি লেখা হয় এবং পড়াও হয়, যেটি কথ্য এবং লিখিত একটা সম্মেলন ছিল, সেখানে আমি দেখতে পেয়েছি, আমি পুঁথি নিয়ে কিছু কাজ করেছিলাম, এত সুন্দর চিত্রকল্প আছে, উপমা আছে, উৎপ্রেক্ষা আছে, যেগুলি একেবারে এই সময়ের সাহিত্যে বসিয়ে দিলে মনে হবে যেন খুবই সহজ একটা বর্ণনা আমি দিতে পারছি। তো এই বিষয়টা একটু আলাদা করা উচিত, এই জন্য যে আমি ঠিক লিখিত সাহিত্য বলতে যাকে বোঝাই সেইভাবে আমি সাহিত্য রচনা করি। যেমন আমার গল্পে আমি নিজে হাজির হয়ে যাই, আমাদের কথ্য সাহিত্যে যিনি গল্প বলতেন আমাদেরকে, তিনি সবসময় সেই গল্পে থাকতেন, সেই গল্প একটা স্থিতিস্থাপক গল্প, তার কোনো শেষ নেই, শেষটা একেবারে খোলামেলা, যেভাবে আমি বর্ণনা করি সেভাবেই শেষ হবে, আবার একটা শেষ মানে এটাই একমাত্র শেষ, তার নয়, বিকল্প অনেক সমাপ্তি থাকে, যাকে ওপেন এন্ডেড বলি আমরা, সেটা ছিল আমাদের কথ্য সাহিত্যে। আমি খুব আনন্দ পাই এইভাবে লিখতে, কারণ আমি অনেক গ্রামীণ চিন্তাভাবনাকে সংযুক্ত করতে পারি শহুরে চিন্তাভাবনার পাশাপাশি, এবং একটা কথোপকথন আমি চালাতে পারি সেখানে কথকের সঙ্গে তার পাঠকে। লিখিত সাহিত্যে পাঠক দূরে বসে থাকেন, উত্তর আধুনিকতায় এলে তো বলাই হলো যে অথর ইজ ডেড, কারণ এই ধরনের একেবারে সর্বজ্ঞ বর্ণনাকারী, সর্বজ্ঞ নিয়ন্ত্রণকারী একজন লেখক থাকবেন, এটি তো এক ধরনের অধিকার চিন্তা এবং নিয়ন্ত্রণের চিন্তা, যে কথ্য সাহিত্যে সে নিয়ন্ত্রণহীনতার ব্যাপারটা আছে, একজন লেখক একজন পাঠকও হতে পারেন, আবার পাঠকের সঙ্গে কথকের একটা যে নিবিড় কথাবার্তা চলতে থাকে সেই কথাটা, সেগুলিও নতুন করে গল্পের ভিত্তিভূমি তৈরি করে দিতে পারে, এই স্থিতিস্থাপকতা আমার খুবই পছন্দ, সেই জন্য আমি এদিকে আছি। কিন্তু তাহলে বুদ্ধদেব বসু থেকে আমি কি পেলাম, কারণ তিনি যে ধারায় লেখেন খেয়াল করে দেখবেন মনে হয় যিনি অনেকদিন ধরে ঘষামাজা করে লিখেছেন, অথচ তাৎক্ষণিকভাবে লিখেছেন, প্রত্যেকটা শব্দ যথাস্থানে যথা প্রয়োগ, এবং প্রত্যেকটা শব্দের একটা দোতনা এবং ব্যঞ্জনা সৃষ্টি করে, অ্যানামরফিক পেন্টিং যেটি, একটা উপরটা ঘষলেই নতুন একটা নতুন পেন্টিং নিচে আবিষ্কার হয়, তার লেখার ভিতর এই ধরনের বিভিন্ন লেয়ার আমি আবিষ্কার, বলছেন মুখে একটা জিনিস কিন্তু ভিতরের চিন্তাটা ভিন্ন একটা স্রোতে প্রবাহিত, অর্থাৎ তার লেখার সঙ্গে আমাকে সময় দিত। আমাদের মনে আছে যখন রাত ভরে বৃষ্টি ঢাকায় পাওয়া যেতে শুরু করলো, তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়লো, কারণ এইভাবে খোলামেলা ভাবে যৌনতাকে নিয়ে, নগ্নতাকে নিয়ে কেউ তো বলেন, কিন্তু একদিকে তিনি এটি বলছেন, আমরা শুনেছি যে কলকাতায় তার বিরুদ্ধে মামলা হয়েছে, সেই মামলা করার কথা তো বাংলাদেশের মতো রক্ষণশীল সমাজের, আমরা তো একটু রক্ষণশীল, আমাদেরও তো কারো মাথায় আসেনি, কারণ আমরা পরিষ্কার বুঝতে পেরেছি। একদিকে তিনি এই জীবনযাত্রাকে তুলে ধরছেন, কিন্তু এটিকে আদর্শ বলছেন না, বা এটি তিনি জয়গানও গাচ্ছেন, এটি একেবারে নিতান্ত একটা বাস্তব। তার উপন্যাসের বেশিরভাগ উপন্যাসে আমি দেখেছি যে যাকে আমরা বিবাহ বহির্ভূত সম্পর্ক বলি সেটিকে তিনি প্রধান করেছেন। তার মানে এই নয় যে তিনি একটা মুক্ত সমাজের চিন্তা করছেন, যারা যেখানে কোনো নিয়ম নেই, নৈতিকতার বালাই নেই, তিনি সেখান থেকে সরে গিয়ে ব্যক্তির উপর আলো ফেলেছেন। ব্যক্তি তো একা হয় না, সমাজ তাকে গড়ে, সমাজের সমস্যাগুলি ব্যক্তির সমস্যায় প্রতিফলিত, একটা গুড় তলে তিনি একটা সিদ্ধান্ত দিচ্ছেন আমাদেরকে যে প্রত্যেকটা মানুষই আলাদা, প্রত্যেকটা মানুষই ব্যতিক্রম। কেন, রবীন্দ্রনাথের ঘরে বাইরে তো আছে, সেটাও তো এক ধরনের বিবাহ বহির্ভূত সম্পর্ক আমরা বলতে পারি, কিন্তু সেটা নিয়ে তো কেউ তর্ক করেনি, কারণ ঘরে বাইরের ভিতর যে বিভাজনটা আছে, যে ঘর থেকে বেরোবার সময় এলো, রবীন্দ্রনাথ বিমলাকে দিয়ে তো মেয়েদের মুক্তির কথাটা চিহ্নিত করেছিলেন, সেটিও তার বিশাল একটা অর্জন সাহিত্যের জন্য। তো বুদ্ধদেব বসু যেটি করছেন, যে মানুষ তার নিজের প্রবৃত্তির কাছে স্থির না হলে, তার প্রবৃত্তি যদি কেউ গড়ে দেয়, তার সিদ্ধান্তগুলি তার
পছন্দগুলি যদি সমাজ গড়ে দেয়, সেই ব্যক্তির ক্রমশ মৃত্যু হবে তার ভিতরে। তো এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে তিনি লিখছেন না, কিন্তু প্রতিষ্ঠানের দুর্বলতাগুলি তিনি ভিতরে গিয়ে দেখিয়ে দিচ্ছেন। সমাজের সমস্যাগুলি তিনি একজন সমাজ সংস্কারকের মতো বড় গলায় বলছেন না, কিন্তু প্রত্যেকটা বর্ণনার ভিতর দিয়ে তিনি বেদনাগুলি দেখাচ্ছেন। অবাক লাগে আমার যখন তার এই গল্পগুলি আমি পড়ি, উপন্যাসগুলি প্রত্যেকটা বেদনায় ভারাক্রান্ত। তার প্রেমের মধ্যে কোনো উচ্ছ্বাস আমি দেখি না, বরঞ্চ একটা চিন্তা দেখি, সেক্ষেত্রে একটা ভাবনা দেখি যে আমি যে সিদ্ধান্তটা নিচ্ছি সেটি আমার জন্য কতখানি প্রয়োজনীয়, আমার প্রিয় মানুষদের জন্য কতখানি কষ্টকর হবে। কিন্তু তিনি কাউকে সেই দোনোমানো অবস্থায় বসে থাকতে দেননি। সিদ্ধান্ত একটা দিয়েছেন বটে, গল্পের সিদ্ধান্ত, কিন্তু তার বাইরে সিদ্ধান্ত নিতে আমাদের অনুপ্রাণিত, ফলে এটা একমুখী সাহিত্য রচনা নয়। প্রকৃত আধুনিক সাহিত্যের যে চিন্তাটি হওয়া উচিত, যা লিখছেন তার অনেক বর্ণনা সম্ভব, অনেক ব্যাখ্যা সম্ভব, এবং এই ব্যাখ্যা এখনকার দিনে যে আমাদের তত্ত্ব আছে সেই নানা তত্ত্বের আলোকে সঠিক হচ্ছে কিনা, বা সঠিক না হলেও সে তত্ত্বের আলোকে সম্ভব। আমি তো দেখি যে বুদ্ধদেব বসুর একটা গল্পকে আমি ফ্রয়েডীয় মনস্তত্ত্বের আলোকে দেখতে পারি, উত্তর ফ্রয়েডীয় চিন্তাভাবনার আলোকে দেখতে পারি, মার্ক্সবাদের দৃষ্টান্ত দিয়েও আমি সেখানে প্রতিষ্ঠা করতে পারি তার গল্পের শক্তির কথা। কারণ সমাজের ভিতরের কথাই তো তিনি বলছেন, ব্যক্তি মানুষের জেগে ওঠার কথাই তো বলছেন। উত্তর আধুনিক চিন্তাও আমি দিতে পারি যে বৃহতের সঙ্গে ক্ষুদ্রের একটা সংঘর্ষ হচ্ছে, অনেক বৃহৎ বয়ানকেও তিনি দুর্বল করে দিচ্ছেন তার চিন্তা ভাবনার ভিতর দিয়ে, কিন্তু শেষ বিচারে তিনি সাহিত্যের কাছে অনুগত, শিল্পের কাছে অনুগত। এই বিষয়টি আমাকে খুব অবাক করে যে এত কিছুর পরও তিনি একেবারে শিল্প নির্দিষ্ট একজন মানুষ, সাহিত্যের গূঢ় সত্যগুলি যেগুলি তিনি অনুধাবন করেছিলেন সেগুলি বলছেন বটে, এই মানবিক সত্য ইত্যাদি, কিন্তু এই সাহিত্যের ভিতরের যে শক্তি আছে তার তিনি আবিষ্কার করেছিলেন। এই জন্য তার থেকে আমরা অনেক কিছু নিতে পেরেছি। তার তো চরিত্র সৃষ্টি বলুন, তার মনস্তাত্ত্বিক জটিলতার উন্মোচন, তার বর্ণনার বৈচিত্র্য, এবং ঢাকা নিয়ে আমাকে বলতে বলা হয়েছে, আমার মনে হয় না খুব একটা প্রয়োজন আছে, কারণ ঢাকাকে তিনি বর্ণনা করেছেন একটা স্মৃতির চাদর, স্মৃতির এই পাশ থেকে তিনি ঢাকাকে দেখছেন, এবং স্মৃতি মেদুরতা আমি মনে করি তার সাহিত্যের একটা বড় গুণ। এই সকলের চোখে পড়েছে কিনা আমি জানি না, কিন্তু তিনি বুদ্ধদেব, সেই যৌবনের বুদ্ধদেবকে কখনো ভুলতে পারেন। তার অনেকগুলি রচনা কিন্তু আত্মজৈবনিক। মৌলিনাথের কথাই ধরি, মৌলিনাথ যেরকম একটা অদ্ভুত একজন মানুষ, তারপর আরো অসংখ্য অদ্ভুত মানুষ আছেন তার উপন্যাসে, ঢাকা কেন্দ্রিক যে উপন্যাসগুলি আছে, কিছু উন্মূল কিছু শিকড়হীন মানুষের একসঙ্গে তিনি সন্নিপাত ঘটিয়েছেন। তো এই বিষয়গুলি আমাকে খুব অদ্ভুত একটা চিন্তা জাগায় যে তিনি আসলে কি শিকড়ের সন্ধানে ছিলেন, নাকি কি ধরনের চিন্তা থেকে তিনি ঢাকাকে পরিবেশন করে। পরে শুনেছি প্রতিভা বসু বলেছেন তার শিকড় নিয়ে তার খুব ভাবনা চিন্তা ছিল, তার নিজের বরঞ্চ প্রতিভা বসু শিকড় নিয়ে চিন্তা ভাবনা ছিল। বুদ্ধদেব বসু যেটি করেছেন, তিনি শিকড় ছেড়ে বেরিয়ে আসার চেষ্টা করেছেন, কিন্তু শিকড় ছাড়লেই তো শিকড় তাকে ছাড়ে না, এটিও তিনি পরে অনুভব করেছেন। ঢাকা নিয়ে তার উৎসাহ ছিল, কৌতূহল ছিল, ইলিশ কবিতাটি পড়লেই বোঝা যায় তার ভিতরে জুড়ে ওই চিত্রময়তা ছিল, পদ্মার চিত্রময়, যেটি যে যার জন্য আমরা জীবনানন্দ দাসকে এত উপরে তুলে রাখি, তার চিত্রময়তার জন্য, তার গতিশীল বর্ণনার জন্য, এবং তার দৃশ্য স্পর্শ গন্ধের সন্নিবেশ ঘটানোর জন্য প্রত্যেকটা কবিতায়। সেই বিষয়টি বুদ্ধদেব বসুর গদ্যেও ছিল, কবিতাতেও ছিল, কিন্তু আমরা যদি তাকে ঠিক নাগরিক কবি হিসাবে একটা পাঠ দিই তখন সেগুলি একটু আড়ালে চলে যায়। আমাদের পক্ষে সুবিধা ছিল বুদ্ধদেব বসুর পূর্ববঙ্গীয় স্মৃতি এবং তার শিকড় কোথায় কোথায় ছড়িয়ে আছে সেটি আমরা পরিষ্কার বুঝতে পারতাম, আবার তার নাগরিক চিন্তা, বিশ্বচেতনা কোথায় প্রস্ফুটিত হচ্ছে, কোথায় তিনি এপিফিনির মোড়ে জয়সিয়ান একটা পাঠ উপহার দিচ্ছেন। আপনারা খেয়াল করে দেখবেন তার পোর্ট্রেট অব দি আর্টিস্ট এজ এ ইয়াং ম্যান, অনেকগুলি উপন্যাসের চরিত্রের সেই পোর্ট্রেট অব দি আর্টিস্ট তিনি তুলে দিয়েছেন। এটা আধুনিক লেখকদের একটা চিন্তাও ছিল বটে, কিন্তু যখন আমি একজন কথ্য সাহিত্যের অনুরাগী হয়ে আমার সাহিত্য লেখা শুরু করলাম, আমি দেখলাম কথ্য সাহিত্যেও ওই যিনি বলছেন তারও একটা পোর্ট্রেট এজ এ ইয়াং মাইন্ড
উন্মোচিত হচ্ছে তার গল্পে। কথক যিনি, তিনিই তো কথক, তাকে কেন্দ্র করে গল্পটা, এবং তার মনস্তত্ব, তার চিন্তা ভাবনা, তার নান্দনিক চিন্তা সবই তো সেই গল্পে, তার সবকিছুর ছায়াপাত সেই গল্পে ঘটছে। ফলে ওই পোর্ট্রেট অফ দ্য আর্টিস্ট একেবারে মনস্তাত্ত্বিক একটা পর্যবেক্ষণ, একজন শিল্পীর নানান বন্ধন ছিন্ন করে শিল্পী হয়ে ওঠার মধ্যে ভিতর এই বিষয়গুলি তাকে খুব অনুপ্রাণিত করেছিল। আমি তার খুব বেশি উপন্যাস পড়িনি, তো যে কটা উপন্যাস পড়েছি আমি তার, যেমন সাড়া, তারপর কালো হাওয়া, তিথিডোর, নির্জন স্বাক্ষর, এগুলি পড়েছি আমি। তারপর পড়েছি একেবারে শেষের দিকে দুই একটা উদাহরণ দিলাম, আমার এখনো মনেও থাকে না, বইপত্র নেই ধারে গেছে, আর মনে রাখার প্রয়োজন করি না, কারণ আমি তো আর তার জীবনী রচনা করছি না, আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে তাকে তুলে ধরার চেষ্টা করেছি। তো শেষ করি আমি তিনটি কথা বলে, প্রথমত বুদ্ধদেব বসুর ঢাকার যে অধ্যায়টা ছিল সেটা তার জন্য খুব প্রয়োজন, ঢাকা তাকে কলকাতার জন্য তৈরি করেছে এবং কলকাতা তাকে বিশ্বের জন্য তৈরি করেছে, সেই বিচারে ঢাকা তাকে বিশ্বের জন্যও তৈরি করে, এটাও ঠিক, এবং ঢাকা তাকে যে জিনিসটা দিয়েছিল সেটা স্থিরতা, তিনি স্বীকার করতে রাজি হননি, কারণ তার তার যে পারিবারিক জীবন, যেখানে তিনি মাকে হারিয়েছেন খুব দ্রুত, বাবাকেও এক ধরনের হারিয়েছেন, এবং পিতামহের কাছে না মাতামহের কাছে মানুষ হয়েছেন, আমরা জানি সেটি, কিন্তু পুরনো পল্টনের বর্ণনা আমরা দেখতে পাই একজন তরুণের জেগে ওঠার স্বপ্নটা, সেই ঢাকাকে ধারণ করছেন, কিন্তু ঢাকা তাকে ধারণ করতে পারছে না, ঢাকা সংকীর্ণ হচ্ছে তার জন্য, সেটি তিনি অনুভব করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছেন, অসম্ভব আলোড়িত হয়েছেন, কিন্তু বিশ্ববিদ্যালয়েও তাকে ধারণ করতে পারছে না, সেটি তিনি বুঝতে পারছেন। ক্রমাগত বড় হয়ে ওঠা, তার জন্য তো একটা ভিত্তিমূল লাগে, সে মৌলিনাথের বটগাছের মতো, আমার মৌলিনাথের উপন্যাসের একটা বটগাছের ছবি আছে, সেটি কিন্তু বুদ্ধদেব বসুর এই রমনার জীবন, ঢাকার জীবন, সেই বটগাছ তার একটা অস্তিত্ব, যতই তিনি শিকড়হীন ছিলেন একটা শিকড় তো লাগে মানুষ, সেই শিকড়টা তিনি ঢাকাতে স্থান খুঁজে পেয়েছেন। বাংলাদেশ নিয়ে তার খুব একটা শেষের দিকে চিন্তা ভাবনা ছিল না, তার রাজনীতি নিয়ে তিনি কোনো মন্তব্য করেননি, খুব একটা করেননি, কিন্তু কবিতা পত্রিকায় তিনি বাংলাদেশের সবাইকে দরজাটা খুলে রেখেছিলেন, কবিতা পত্রিকায় বাংলাদেশের নতুন সাহিত্যিকদের, সেখানে তার একটা সমর্থন ছিল যে এরাও উঠে আসা উচিত, এবং বাংলা কবিতা সম্পূর্ণ হবে না যতক্ষণ ঢাকার এবং কলকাতার কবিদের সম্মিলন না ঘটবে সেখানে। দ্বিতীয় একটা বিষয় ছিল যে ওই যে বিশ্ব নাগরিক হয়ে ওঠার ভিতর বলছি, তার আধুনিকতার চিন্তাটি অবশ্যই পরিপুষ্ট করেছিল পশ্চিম, এবং সেখানে তার অনুবাদের মাধ্যমে বুঝতে পারি যে ওল্ডারলিন কিভাবে তাকে একভাবে অনুপ্রাণিত করছেন, রিলকে কিভাবে আরেকভাবে তার ওই ইন্টেন্স লিরিসিজম দিয়ে কিভাবে তিনি অনুপ্রাণিত করছেন সেটাও আমরা দেখতে পেয়েছি। বদলেয়ার তো আছেনই, তার রবীন্দ্রনাথ ঠাকুর তাকে আসবাবপত্রের কবি বলে উপহাস করেছিলেন, কিন্তু বদলেয়ারকে তিনি পেয়েছেন মঙ্গল অমঙ্গল বোধের একটা চমৎকার খনি হিসাবে, তিনি শুধু ক্রমাগত খুঁড়ে গেছেন, অমঙ্গল বোধের চিন্তাগুলি বেরিয়ে এসছে, কিন্তু অমঙ্গল তো হাত ধরে মঙ্গলের সঙ্গে, সেই মঙ্গলের চিন্তাটাও তার ভিতর ছিল, সেগুলি নিয়ে তিনি প্রকাশ্যে খুব বেশি বলেননি, কিন্তু তিনি যখন লিখতেন গুছিয়ে চিন্তা করে সেখানে একটা মঙ্গলের চিন্তা তো থাকতই, বলে তাকে বোঝার জন্য আমি মনে করি খোলা মন নিয়ে অগ্রসর হতে হবে। আমি দুঃখ পাই যখন দেখি তার প্রতি এখন আগ্রহটা কিছু কমে গেছে, কি কারণে আমরা জানি না, আমরা হয়তো তার যুগটাকে অতিক্রম করে অন্য যুগের দিকে যাচ্ছি, কিন্তু আমার বিবেচনায় বুদ্ধদেব বসু সবসময় অত্যন্ত প্রাসঙ্গিক এই চিন্তাগুলির জন্য। আর শেষ কথাটি হচ্ছে, যে বিচারেই থেকে আমরা দেখি, রাজনীতির বিচারেই হোক, আধুনিকতার বিচারেই হোক, দেখতে পায় শেষ পর্যন্ত তিনি, এবং এটি একজন সফল সৃষ্টিকার, সৃষ্টি স্রষ্টার বড় একটা শক্তি, নিজের শর্তে সেগুলিকে তৈরি করে দিয়েছে। আমরা যেমন আবিষ্কার করেছি যে আধুনিকতার শর্তটাও তিনি আমাদের দিয়ে, এই আধুনিকতার প্রতি ব্যক্তি থাকবে, ব্যক্তির নিঃসঙ্গতা, তার সমস্যাগুলি অবশ্যই থাকবে, কিন্তু সেখানে এক ধরনের নান্দনিক চিন্তার সূত্রপাত ঘটতে, চিত্তটা বড় করার একটা আহ্বান তাকে থাকবে। আধুনিকতার পশ্চিমা সংস্করণে যদি কোনো স্থান কাল নির্ভরতা থাকে, তিনি তা থেকে উত্তরানোর চেষ্টা করেছেন, এবং তার আধুনিকতা কলকাতা কেন্দ্রিক নয়, ওই সময়ে কেন্দ্রিক নয়, তার আধুনিকতাটা হচ্ছে যেটা বুদ্ধদেব আবু সৈয়দ আয়ুব বলছিলেন, একটা স্টিমার যেভাবে এগিয়ে যায় তার পিছনে যে ঢেউগুলি ওঠে সেগুলির মতো,
অর্থাৎ ক্রমশ পরিব্যাপ্ত একটা চিন্তা এই আধুনিকতাকে তিনি ধারণ করেছিলেন। এই আধুনিকতার অনেক ধরনের পরিবর্তন হতে পারে, উত্তর আধুনিকতাতে এসে আমরা আরেক ধরনের আধুনিকতা পেয়েছি, কিন্তু আধুনিকতায় যদি আমার ভিত্তিটা থাকে, আমি যদি বুঝতে পারি আধুনিকতার শর্তগুলি আমার জন্য কি, আমি কোন শর্তে সেটি নিজের মতো করে নেব, সেটি তিনি করার চেষ্টা। আর শেষটা হচ্ছে রাজনীতি নিয়েও তার যে বিভিন্ন মন্তব্য ছিল, শেষ বিচারে তার কথাই তো ঠিক, রাজনীতি রাস্তার কোলাহলের বিষয় হওয়ার কথা নয়, রাজনীতি হওয়ার কথা মানুষকে পরিবর্তন করার একটা শক্তি। সেই শক্তিকে আপনি যে তত্ত্বেই সাজান না কেন, শেষ পর্যন্ত সেই শক্তিটাই তত্ত্ব থেকে বলে, তাকে নিয়ে তো কোনো আর তাকে বুঝতে পারিনি এই ধরনের কথাবার্তাও বলার প্রয়োজন নেই আমাদের। আর যদি কেউ সত্যিকার অর্থে বুদ্ধদেব বসু পড়ে থাকে, তার উৎসাহ জন্মাবে আরো পড়ার জন্য। তো সেখানে আমি শেষ করি, আমি একটা বক্তৃতা দিয়েছি বটে, কিন্তু আমি একাডেমিক বক্তৃতা দেইনি, গুছিয়ে বলতে পেরেছি কিনা আমি জানি না, কাগজ দেখে পড়াটা আমার অভ্যাস নেই, তো যেভাবে আমি ক্লাসে পড়াই এভাবে একটু পড়ালাম, সবাইকে একটু আমার নিজের চিন্তাগুলি জানালাম, এটা নিয়ে আলাপ আলোচনা হোক আমি সেটি চাই, কারণ বুদ্ধদেব বসুকে নিয়ে আমাদের এখনো অনেক কিছু করার আছে। অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ, খুব সুন্দর বলেছেন। আপনি যেই দিক থেকে বিষয়টা ধরেছেন সেটা আমরা তো সহজে এদিকে পাবো না, আপনি সিচুয়েট করেছেন, কন্টেক্সচুয়ালি বলেছেন, আপনার নিজস্ব লেখা কিভাবে বুদ্ধদেব বসুর লেখার থেকে জন্মায়নি সেই প্রশ্নটা আমার অ্যাকচুয়ালি প্রথম প্রশ্ন হতো, কিন্তু আপনি এত সুন্দরভাবে অলরেডি বুঝিয়ে দিয়েছেন যে সে প্রশ্নটা আর করার কোনো দরকার নেই। কিন্তু প্রশ্নতে যাবার আগে আমরা একটু যেইটা যেই ছবিগুলো আমাদের একটু দেখার কথা ছিল প্রথমেই, সেটা আমি সৌভিককে বলবো, আমি ওকে ইমেল করে দিয়েছি প্রেজেন্টেশনটা, সৌভিক যদি একটু দেখাতে পারে তাহলে। সৌভিক আয়ুদের, হ্যাঁ একটু, হ্যাঁ সুতরাং এই প্রেজেন্টেশনটা হলো, আপনারা দেখতে পাচ্ছেন না, এটা ফুল স্ক্রিন করা যায়? সৌভিক, মোটামুটি ভালো স্ক্রিন জুড়েই তো আছে। আচ্ছা স্ক্রিন জুড়ে আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ এবার এই তো, এবার খুবই সুন্দর এসছে, এবার হ্যাঁ ডোন্ট ওয়ারি অ্যাবাউট ইট, এবারে জাস্ট একটার পর একটা যদি দেখিয়ে যাওয়া যায়। সৌভিক, ইটস সেলফ এক্সপ্লানেটরি রিয়েলি, উই ডোন্ট নিড টু সে ভেরি মাচ অ্যাবাউট ইট, ইফ ইউ জাস্ট গো টু দ্য নেক্সট স্লাইড প্লিজ। ওকে, ইয়া, দ্য ফলোয়িং ইমেজেস উইল বি অফ দ্য রুম, ইয়েস। পরের স্লাইডে যাই, ক্লোজিং করি? হ্যাঁ প্লিজ জাস্ট কিপ গোয়িং, হ্যাঁ আমি, আমার বলার দরকার নেই। হ্যাঁ, এটা দিস ইজ দ্য রুম, এটা হলো যদুনাথ ভবনের একটি ঘর যেটার মধ্যে আমরা ওনার ছবি, বই, স্টাডি টেবিল সমস্ত কিছু দময়ন্তীদি সাজিয়েছিলেন, যেটার কথা আমি প্রথমেই বললাম, যেটা আমি প্রথমে দেখাতে চেয়েছিলাম। এরপরে গেলে আমরা ওনার নিচের টেবিল যেটাতে উনি, এই জলচৌকিটা হলো প্রতিভা বসুর ছবি, এবং জলচৌকির উপরে উনি খাটের উপর বসে লিখতেন, সে জলচৌকিটা আমাদের দেওয়া হয়েছে, সুতরাং জলচৌকির উপরে প্রতিভা বসুর ছবিটা আমরা ঘরে রেখেছি। হ্যাঁ, তারপর হ্যাঁ এটা হলো স্টাডি টেবিল, স্ট্যান্ডিং ল্যাম্প, জাস্ট আনাদার অ্যাঙ্গেল অফ দ্য রুম। হ্যাঁ, এটা হলো আর্মচেয়ারটা, আমরা সমস্ত রেনোভেট করিয়েছিলাম পাওয়ার পরে, সুতরাং আমি, হ্যাঁ এই লাল রঙের ছিল না, সেটা হয়ে গেছে, সেটা আমরা পরে শুধরাতে চেষ্টা করবো, এটা ঠিক করাতে হবে, ওনার ওনার নিজস্ব ইয়ে এটা একেবারেই না, কিন্তু আর্মচেয়ারটা ওনার ডেস্ক টেবিল সব ওনার। এই এই বইগুলো মাত্র ছটা বইয়ের কাভার, মানে কাভারের ছবি এখানে দেওয়া হয়েছে, আমি যা বললাম 2000 বই আমাদের কালেকশনে আছে,
এখানে শুধু রিপ্রেজেন্টেটিভ জাস্ট কয়েকটা কভার ইনক্লুড করা হয়েছে। তারপর আমরা যাব, হ্যাঁ এগুলো অ্যাকচুয়ালি আমি আজকেই দিয়েছি। দময়ন্তীদের একটা ছবি আমি ভাবলাম একটু দেওয়া উচিত। উপরের ছবিটা অনেক দিন মানে এটা নেট থেকে তোলা, সুতরাং কোয়ালিটি খুব একটা ভালো না। নিচের ছবিটা যেটাতে দময়ন্তীদি দময়ন্তী ওনারই নেম সেক দময়ন্তী লাহিড়ির সাথে বুক লঞ্চে কথা বলছেন। দময়ন্তী লাহিড়ি হলো আর্টিস্ট শানু লাহিড়ির মেয়ে। আমাদের সেন্টারেই ওনার একটা রান্নার বইয়ের লঞ্চ হয়েছিল, সেটাতে দময়ন্তীদি এসেছিলেন। সেই সেই ওকেশনের একটা ছবি, কারণ এইটাও সেই বাড়িতে তোলা, আমাদের সেন্টারে তোলা ছবি, তাই এই এই ছবিটা আমি ইনক্লুড করলাম। এটা টেলিগ্রাফে বেরিয়েছিল, আমি সেখান থেকে নিয়েছি। হ্যাঁ তারপর শুভিক, হ্যাঁ আমরা জাস্ট কয়েকটা কার্ড, হ্যাঁ জাস্ট গো অন টু দ্য নেক্সট ওয়ান। হ্যাঁ এটা হলো যে বইয়ের লঞ্চ, যে বইটার কথা আমি বলছিলাম, যে 2018 যেটি লঞ্চ হলো, এরপর ছবি আছে লঞ্চের। হ্যাঁ এটা হলো সেদিন যেদিন বইটি লঞ্চ করা হয়েছিল। দময়ন্তীদি মাঝখানে আছেন, শঙ্খ ঘোষ লঞ্চ করেছিলেন, ওনার হাতে বই। তারপর হ্যাঁ এগুলো হলো আমরা যে অনুষ্ঠান আয়োজন করেছি তার এক একটি কার্ড। প্রথম বছর যা বললাম একটা কনফারেন্স আয়োজন করা হয়েছিল, তারপরে আমরা ঠিক করলাম যে একাডেমিক কনফারেন্স বড় নিরস, যারা এসেছিলেন তারা একটু বুদ্ধদেব বোসের সাহিত্য বা অন্তত বুদ্ধদেব বোসকে না না নিয়ে না হলেও সাহিত্য নিয়ে একটু আলোচনা বোধ হয় ভালো হয় সেই ভেবে তারপরের বছর আমরা, হ্যাঁ এটা প্রথম প্রথম বছরের আলোচনা, দিস ইজ দ্য ফার্স্ট অ্যানুয়াল কনফারেন্স। মীনাক্ষী দি বলেছিলেন, অমিয় দেব বলেছিলেন, কিন্তু তার পরের বছর থেকে, হ্যাঁ এটা হলো গত বছরের ইভেন্ট। স্বপন চক্রবর্তী বলেছিলেন কবি কবিতা ও পরতন্ত্র, এটা ইউটিউবে আছে যদি আপনারা কেউ দেখতে চান। এই টকটাও আমরা পরে ইউটিউবে আপলোড করব ডেফিনেটলি। আর তারপরে অফকোর্স আমরা আসছি আজকের আজকের লেকচারে। Thank you, Shobhik. Thank you so much. We can stop the presentation now. Sorry, amar video ta on kori. Ekhane ekta kotha boli. Haan, please. Dhakay ekbar Meenakshi Dutta Jyotirma Dutta elen. Amader uponnashik Selina Husseiner bashay ekta shobha holo. Je ekta potrika kora jay kina, naam hobe Dhaka Kolkata. তো সে লক্ষ্যে কিছু কাজ এগুলো, কিন্তু শেষ পর্যন্ত সেটি সম্ভব হলো না। যা হয় উৎসাহে কম ছিল না, ছাদ ছিল কিন্তু সাধ্য ছিল না এটা করার। কিন্তু ওই উদ্দেশ্য থেকে যে বুদ্ধদেব বসুর চর্চাটা যেন আমরা দুইখানে যেন একইভাবে হয়, মানে মাত্রার 19-20 হবে কিন্তু চিন্তার যেন 19-20 না, আমরাও যেন চেষ্টা করি বুদ্ধদেব বসুকে বসার ভাবার। তো এটি শেষ পর্যন্ত হয়নি, কিন্তু এখন আমাকে আপনারা আমন্ত্রণ দিয়ে যে আরেকটা বলি যে অধ্যায়ের সূচনা হলো যে বুদ্ধদেব বসুকে দেখার তো চোখের অভাব নেই, সবগুলি চোখ যদি আমরা একখানে করতে পারি, এরপর হয়তো পশ্চিমের কেউ বললে সেটি আরো পরিপূর্ণতা পাবে। তাকে তার অনেক ছাত্রছাত্রী বিদেশে আছেন, যোগাযোগ করলেই তারা হয়তো একটা বক্তৃতা দিতে পারে। আমার আমার খুব দেখার ইচ্ছা যে বুদ্ধদেব বসু সত্যিকার অর্থে একজন বৈশ্বিক প্রতিভা, কোনো সন্দেহ নেই, একেবারে আন্তর্জাতিক একজন প্রতিভা। অনেককে নিয়ে অনেকে অনুবাদ করেছেন, তাদের পাশেই বসতে পারে, সেই কাজটি যদি আমরা করতে পারি। আপনি যে বইটা লিখেছেন আমার মনে হয় তার বইয়ের কিছু অনুবাদ অনুবাদ হওয়া উচিত। দেখা যাক অনেক কিছু করার আছে, তবে আমরা দেখেছি আমার অনেকেই সহকর্মী ঢাকার যুক্ত হয়েছে, তো হয়তো আমরা এই ঢাকার অধ্যায়টা নিয়ে আর একটু চিন্তা ভাবনা করবো, তাহলে তো খুব ভালো হয়। হ্যাঁ তাকে নিয়ে আমার মাথায় একটা গল্প এসেছে, দেখা যাক সেটি কিভাবে দাঁড়ায়। বাহ তাহলে তো কোনো কথাই নেই।